এই ছেলেটি গাড়ির মধ্যে তার ম্যামকে দেখে বলে, ম্যাম আপনি এখানে কেন? ম্যাম বলে, আর এই সময় তো তুমি স্কুলে থাকার কথা, তুমি এখানে কেন? ছেলেটি বলে, আমার শরীর খারাপ তাই আমি ছুটি নিয়ে এসেছি। আমি আপনাকে প্রতিদিন দেখি এই আঙ্কেলটার সাথে কোথায় যেন যান। কেউ নেই। ম্যাম বলে, আরে আঙ্কেল নই, উনি আমার ভাই, আর আমরা এখন হসপিটালে যাচ্ছি। এরপর তারা গাড়ি থেকে নেমে যায়, কিন্তু তাদের ফোনটি ভুল করে রেখে যায়। এরপর ছেলেটি দেখে যে এটি তার ম্যামের ফোন। তখন সে ফোনটি হাতে নিয়ে গাড়ি থেকে নেমে তাদের পিছন পিছন তাদেরকে ডাকতে থাকে। এদিকে তারা এসে একটি বাসার ভিতরে ঢুকে যায়। কিছুক্ষণ পর ওই ফোনটিতে একটি কল আসে, এটি ছিল মেয়েটির স্বামী। তখন ছেলেটি মেয়েটির স্বামীকে সবকিছু বলে দেয়, আর তাড়াতাড়ি সেখানে আসতে বলে। কিছুক্ষণ পর সেখানে তার ম্যামের স্বামী চলে আসে। এরপর যা হলো তা দেখলে তুমিও পুরোপুরি অবাক হয়ে যাবে। তবে সেটি দেখার আগে আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি, যে ব্যক্তি ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সৃষ্টিকর্তা তাকে এবং তার পরিবারকে সবসময় সুখে রাখবে। এদিকে এরা দুজন রুমে রোমান্স করতেছিল, তখনই মেয়েটির স্বামী এসে তাদেরকে হাতে নাতে ধরে ফেলে। বাচ্চাটির বুদ্ধির কারণে এসব সম্ভব হয়েছে।